আসসালামু আলাইকুম অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু শান্তাস হ্যাপি কিচেন। আজকের পর্বে থাকছে সবার প্রিয় চটপটি। ঈদে বিকেলের নাস্তায় বা অতিথি আপ্যায়নে ছোট বড় সবার পছন্দের এই চটপটি। হুবহু দোকানের মতো দারুণ স্বাদের চটপটি কিভাবে আপনি বাসায় বসেই বানাতে পারবেন সেটাই আমি দেখানোর চেষ্টা করেছি স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে। আশা করছি ভালো লাগবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। চটপটির জন্য ব্যবহার করা হয় মটর ডাল। আপনি হলুদ বা সবুজ যে কোনো মটর ডালই ব্যবহার করতে পারেন। ডালটা সারা রাত ডুবো পানিতে ভিজিয়ে রাখলে সেদ্ধ হতে সুবিধা হয়। যদি আপনার হাতে সময় কম থাকে তাহলে 4 ঘন্টা ভিজিয়ে রাখলেও চলবে। সেক্ষেত্রে আপনাদের একটা টিপস শিখিয়ে দিচ্ছি। 1 চা চামচ বেকিং সোডা বা খাবার সোডা মিশিয়ে দেবেন, তাহলে খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। এখানে আমি 3 কাপ মটর ডাল 6 কাপ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আমার হাতে সময় কম ছিল তাই 4 ঘন্টা ভিজিয়ে রেখেছি 1 চা চামচ বেকিং সোডা দিয়ে। এরপরে প্রেসার কুকারে 6 থেকে 7 কাপ পানি দিয়ে ডালটা সেদ্ধ করে নিচ্ছি। এখানে 1 টেবিল চামচ লবণ দিচ্ছি, আর সুন্দর রং আনার জন্য আধা চা চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি। প্রেসার কুকার ছাড়াও সেদ্ধ করা যাবে, সময় তখন একটু বেশি লাগবে। প্রেসার কুকারে খুব কম সময় লাগে। প্রথমে হাই হিটে জাল দেবেন 1টা সিটি আসা পর্যন্ত। এরপরে আঁচটা মাঝারি আঁচে করে 8 থেকে 10 মিনিট রাখবেন। চটপটির আসল স্বাদ অনেকটা নির্ভর করে চটপটির মটরটা কীরকমভাবে আপনি সেদ্ধ করলেন তার উপরে। মটরগুলো আস্তে থাকবে কিন্তু চাপ দিলেই মোলায়েমভাবে গলে যাবে, ঠিক এভাবে। আরেকটা চুলায় আমি 3 থেকে 4টা আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো ছোট কিউব করে কেটে নিতে হবে, আর কিছু আলু হাত দিয়ে আমি ভেঙে নিচ্ছি। এখন আমরা তৈরি করে নিচ্ছি তেঁতুলের মাড় বা তেঁতুলের পানি। 3 ভাগের 1 কাপ তেঁতুলের মধ্যে আমি 1.5 কাপ গরম পানি নিয়েছি। এরপর হাত দিয়ে কচলে তেঁতুলের মাড়টা বের করে নেব। 1 কাপ তেঁতুলের জন্য মোট 2.5 কাপ গরম পানি লাগবে। তবে আপনারা তেঁতুলের পানিটা কে কতটা ঘনত্বের পছন্দ করেন তার উপরও নির্ভর করছে। ছাঁকনির সাহায্যে বা হাত দিয়ে চেপে তেঁতুলের মধ্যে যে খোসা বা তেঁতুলের বীজটা থাকে তা ফেলে দিয়ে তেঁতুলের পানিটা নিয়ে নিতে হবে। এখানে মিশিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, 2 টেবিল চামচ চটপটি মশলা। মশলার রেসিপি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, আধা চা চামচ বিট লবণ এবং 1.5 টেবিল চামচ চিনি। সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হয়ে গেল আমাদের তেঁতুলের পানি বা চটপটির তেঁতুলের সস। চটপটির স্বাদের জন্য চটপটি মশলার গুরুত্বটাও খুব অপরিহার্য। আমি ব্যবহার করছি আমার ঘরে বানানো চটপটি মশলা। এটার ভিডিও লিঙ্ক এর আগেই আমি শেয়ার করেছি, ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে আপনাদের জন্য। এখান থেকে 2 টেবিল চামচ মিশিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মটর ডালের সাথে। আগে থেকে সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। 3 কাপ মটর ডালের জন্য 2 থেকে 2.5 কাপ আলু সেদ্ধ দিলেই হবে। ডালে মিশিয়ে দিচ্ছি আধা চা চামচ বিট লবণ, আধা কাপ তেঁতুলের পানি, 1 টেবিল চামচ চিনি এবং 1.5 চা চামচ ভাজা জিরের গুঁড়ো। আরও লাগছে শুকনো মরিচ গুঁড়ো 1 চা চামচ। সব উপকরণ সুন্দরভাবে মিশিয়ে নিলেই আমাদের চটপটির ডাল তৈরি। ফুচকা ছাড়া চটপটি ভালো লাগে না। ফুচকা আপনারা বাসায়ও বানাতে পারেন বা আমার মতো এভাবে দোকান থেকেও কিনে নিতে পারেন।
এগুলো যে কোনো ইন্ডিয়ান গ্রোসারির দোকানে বা বাংলাদেশি গ্রোসারির দোকানে আপনারা পেয়ে যাবেন। তেলটা গরম হলে তবেই দেবেন। এগুলো দেখতে এমন হলেও তেলে ছাড়ার সাথে সাথে ফুচকার মতো গোল বল হয়ে যাবে। কোনো ঝামেলা ছাড়াই বাসায় বসে ক্রিস্পি ফুচকা আপনি এনজয় করতে পারবেন। মুচমুচে কিছু নিমকি জাতীয় খাবারের সাথে চটপটি খেতে ভালো লাগে। আপনারা ফুচকার পরিবর্তে নিমক পাড়াও ব্যবহার করতে পারেন। আমার চটপটির সব উপকরণই রেডি, এবারে সাজানোর জন্য আমি এখানে নিয়েছি ঘরে বানানো নিমক পাড়া, ফুচকা, তেঁতুল পানি, আমার ঘরে বানানো চটপটি মশলা, কাঁচামরিচ, শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, সেদ্ধ ডিম টুকরো করে কেটে রেখেছি, আর দুটো সেদ্ধ ডিম আমি রেখেছি উপরে সাজানোর জন্য। খুব গরম অবস্থায় চটপটি সাজাবেন না, যখন হালকা গরম অবস্থায় চলে আসবে তখনই সব উপকরণ দিয়ে চটপটিটা সাজিয়ে নেবেন। তাছাড়া যতটুকু চটপটি আপনি পরিবেশন করবেন ঠিক ততটুকুই সাজাবেন। চটপটি মানেই হচ্ছে টক, ঝাল, মিষ্টি সব কিছুর একটা চমৎকার সমন্বয়। আর সাজানোর সময় টক, ঝাল কোনটা কতটুকু দেবেন সেটা কিন্তু আপনার পছন্দের উপরেই নির্ভর করছে। সবশেষে একটা গ্রেটারের সাহায্যে উপরে ডিম দিয়ে সাজিয়ে পরিবেশন করুন দারুণ মজার চটপটি। Oh, another one.